আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আবারও আসলাম কয়েকটি রিংটোন নিয়ে। তো আমি খুবই আশাবাদী রিংটোনগুলো আপনাদের অনেক ভালো লাগবে। হয়তো আপনার পছন্দের রিংটোনটা পেয়ে যেতে পারেন আজকের ভিডিওতে। তো সব কয়েকটি রিংটোনের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আপনাদের যদি ভালো লাগে তো ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিন। এই অসাধারণ রিংটোনটার নাম আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। আপনারা এখান দেখে ইউটিউবে সার্চ দিলে আপনারা এই রিংটোনটা পেয়ে যাবেন। কলিজা কাঁপানো বাঁশির সুর, নিজের নামে রিংটোন, এই লেখাটা লিখে ইউটিউবে সার্চ দিলে এই রিংটোনটা পেয়ে যাবেন আপনি। এই রিংটোনটি 1 মাসে প্রায় 1.5 লাখের মতন ভিউ পেয়েছে। তো বুঝতেই পারছেন কত সুন্দর একটা রিংটোন। তো আপনারা সার্চ দিলে আসবে এই রিংটোনটা। আমি ডিসপ্লের মধ্যে নাম দিয়ে দিছি। রিংটোনটার নাম আপনারা দেখে নেন। এই লেখাটা ইউটিউবে সার্চ দিলে আপনারা এই রিংটোনটা পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা বাঁশির সুর। পুরো এখন আমার কাছে সব থেকে এইটাই সেরা মনে হয়েছে। অস্থির একটা বাঁশির সুর। আপনারা নামটা দেখে নেন, এটা লিখে ইউটিউবে সার্চ দিবেন, আপনারা পেয়ে যাবেন এই বাঁশির অসাধারণ বাঁশির সুরটি। আর হ্যাঁ, আর যে ফরহান ভাইয়ের নাটক কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। এটা আছে ফরহান ভাইয়ের নাটকের ব্যাকগ্রাউন্ড মিউজিক। এই রিংটোনটার নাম আপনারা দেখে নেন, এটা লিখে সার্চ দিবেন ইউটিউবে, তো এই রিংটোনটা পেয়ে যাবেন। তো গাইস, এটাও ফরহান ভাইয়ের নাটকের ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো আপনারা নামটা দেখে নেন, এটা লিখে ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন।